এক সুন্দর বনে এক ছোট্ট টুনি পাখি তার ছানাকে নিয়ে বাস করত। টুনি ছিল ভীষণ পরিশ্রমী। সে প্রতিদিন সকাল সকাল খাবারের খোঁজে বেরিয়ে যেত। আর একই গাছে থাকত কালু কাক। সে ছিল ভীষণ অলস। বাছা, আমি বনের ওপাশে যাচ্ছি কিছু পাকা ধান আর ফল আনতে। তুমি বাসার বাইরে বের হবে না। দুষ্টু বিড়াল বা চিল আসতে পারে। আচ্ছা মা, আমি বাসাতেই থাকব। তুমি সাবধানে যেও। উফ, এই টুনিটা সকাল হতেই কিচিরমিচির শুরু করে দেয়। ঘুমাতেও দেয় না। নিজের তো সারাদিন শুধু কাজ আর কাজ। বর্ষাকাল আসছিল। টুনি জানত ঝড় বৃষ্টি হলে খাবার পাওয়া যাবে না। তাই সে আগে থেকেই খাবার জমিয়ে রাখছিল। কালু ভাই, আকাশে তো মেঘ জমছে। যে কোনো সময় বড় ঝড় আসতে পারে। তুমি তোমার বাসার ছাদটা একটু ঠিক করে নাও আর কিছু খাবার জমিয়ে রাখো। ধুর টুনি, তুমি সব সময় বেশি চিন্তা করো। এখন অনেক সময় আছে, আমি পরে করে নেব। এখন একটু ঘুমিয়ে নিই। টুনি আর কিছু না বলে নিজের ছানার জন্য খাবার জমাতে লাগল। দেখতে দেখতে মাঝরাতে ভয়ানক ঝড় আর বৃষ্টি শুরু হল। কালু কাকের নড়বড়ে বাসা ঝড়ের এক ঝটকায় ভেঙে নিচে পড়ে গেল। কালু কাক শীতে আর বৃষ্টিতে কাঁপতে কাঁপতে টুনির বাসার সামনে এলো। টুনি বোন, দয়া করে দরজাটা খোলো। আমার বাসা ভেঙে গেছে। আমি বৃষ্টিতে ভিজে মরে যাচ্ছি। আমাকে একটু আশ্রয় দাও। কালু ভাই, ভেতরে এসো। আমি তো তোমাকে আগেই সাবধান করেছিলাম। নাও, এই শুকনো কাপড়টা দিয়ে গা মোছো। টুনি কালু কাককে আশ্রয় দিল এবং নিজের জমিয়ে রাখা খাবার থেকে তাকে পেট ভরে খেতে দিল। কিন্তু লোভী কাকের মনে তখন অন্য বুদ্ধি খেলছিল। সকাল হতেই ঝড় থেমে গেল। টুনি যখন একটু জলের খোঁজে নদীর ধারে গেল, তখন কালু কাক টুনির জমানো সব ধান আর ফল চুরি করে নিজের একটা গোপন জায়গায় লুকিয়ে ফেলল। টুনির খাবারগুলো বেশ সুস্বাদু। এই খাবারগুলো থাকলে আমার আর আগামী 1 মাস কোনো কাজ করতে হবে না। টুনি বোকা, ও আবার কষ্ট করে জোগাড় করে নেবে। কিরে, হায় ঈশ্বর, আমার সব খাবার কোথায় গেল? আমার ছোট ছানাটা কি না খেয়ে থাকবে? কালু ভাইও তো এখানে নেই। তবে কি ও? মহারাজ, আমি কালু ভাইকে বিপদের দিনে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু ও আমার সব খাবার চুরি করে পালিয়ে গেছে। না মহারাজ, টুনি মিথ্যে বলছে। ও নিজেই খাবার নষ্ট করে এখন আমার ওপর দোষ দিচ্ছে। কালু, তুমি ভাবছ তোমার চুরি কেউ দেখেনি? বনের কাঠবিড়ালি তোমাকে খাবার লুকিয়ে রাখতে দেখেছে। তোমার শাস্তি হলো তুমি টুনির ডাবল খাবার ফেরত দেবে এবং এই বন থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হলো। কালু কাক নিজের ভুলের শাস্তি পেল এবং মাথা নিচু করে বন ছেড়ে চলে গেল। আর টুনি তার বুদ্ধি ও সততার জন্য সবার ভালোবাসা পেয়ে ছানাকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগল।